খুরা, তগরা, বাদলা এই জাতীয় যে মারাত্মক রোগগুলো আছে, ভাইরাস জনিত রোগ, কেউ যদি এই সেক্টরে আসতে চায় তাহলে কি তারা সম্ভাবনাময় কোনো কিছু দেখতে পারে কিনা? আর বর্তমানে আরো একটি রোগ আসছে, মারাত্মক রোগ, স্কিন ডিজিজ যেটা বলে আর কি। আমি আমার স্বাভাবিকভাবে একটা প্রথমে দোয়াইছি, তাই অনেক সচ্ছলতা বোধ করছি। বন্ধুগণ, আজ আপনাদের নিয়ে এসেছি একটি শিক্ষিত যুবকের গরুর ফার্মে। ওই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন একটা ষাঁড় গরু আছে, ছাগল আছে। তার হাজবেন্ড চাকরি করে, বেসরকারি একটি জব করে, মোটামুটি প্রায় 40,000 টাকার মতো বেতন পায়। তারপরেও দেখেন গরু পালন করে তারা কিভাবে স্বাবলম্বী হচ্ছেন। আপনারা যারা বেকার, কর্মসংস্থানের জন্য এখানে সেখানে দৌড়াচ্ছেন, 2 টাকা চাকরির জন্য দৌড়াচ্ছেন, যেখানে নাই কোনো স্বাধীনতা, শুধু পরাধীনতা, তারপরেও আমরা বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা চাকরি, ব্যবসা, বিভিন্ন কর্মে অ্যাড হতে যাই। তো আপনাদের উদ্দেশ্য এটাই বলবো, যারা এরকম পরিবেশ পরিস্থিতি আছে, মাত্র একটি গরু দিয়ে বা 2টি ছাগল দিয়ে খামার সেক্টরে আসতে পারেন। ইচ্ছা করলে ভবিষ্যতে পর্যায়ক্রমে ধীরে ধীরে আপনারা বড় একটি খামারের মালিক হতে পারেন। তো শিক্ষিত যুবক কিভাবে গরুর ফার্ম করে তিনি স্বাবলম্বী হয়েছেন, আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো। চলুন ঘুরে আসি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আপনার লোকেশনটা জানতে চাচ্ছি। লোকেশনটা হচ্ছে গ্রামের নাম সহজ নাই, পোস্ট 500 চাটমোহর, পাবনা। পাবনা। আপনার মূলত পেশা কি? আমার মূলত পেশা হচ্ছে আমি চাকরি করি একটি জাপানিজ কোম্পানিতে। আচ্ছা, কোথায়? ঢাকায়? ঢাকাতে, ঢাকা নারায়ণগঞ্জ। জি। আমি মূলত কৃষি ডিপ্লোমার পড়াশোনা করেছি। আচ্ছা। তারপর আসলে কৃষি সেকশনে চাকরি না হওয়াতে আমি মূলত একটি জাপানিজ কোম্পানিতে চাকরি করি। তবে আমার ছোটবেলা থেকেই যখন পড়াশোনা করছি তখন থেকে একটা স্বপ্ন ছিল যে গরুর খামার করব। সেই সুবাদে আর কি গরুর খামার করা, এবং আমার চেষ্টা আসলে আমি আগামীতে আরো বড় পরিসরে করব, সেরকম আমার পরিকল্পনা আছে। কয়টা গরু দিয়ে আরম্ভ করছেন? আমি প্রথমত একটা দিয়ে শুরু করেছি, একটা করার পর তারপরে 2টা হয়, এখন 3টা গাভী আছে। আচ্ছা। আর একটা বাছুর আছে এবং একটা ষাঁড় আছে। ওই পাশেও একটা দেখতে পাচ্ছি। ওই পাশে একটা আছে, ওইটা আবার একটু ডিস্টার্ব করে, এই জন্য এই পাশে একটা আছে। আচ্ছা, আমরা ছাগলও দেখতে পাচ্ছি কিছু। ছাগলও আছে, আমার 4টা ছাগল আছে, 3টা খাসি আর একটা হচ্ছে আপনার খাসি। আচ্ছা, তো আপনি এই যে এইগুলা পালন করেন, এগুলো দেখাশোনা কে করে? দেখাশোনা মূলত আমার ওয়াইফ করে, যেহেতু আমি চাকরি করি, আমার সম্ভব হয় না। আমি শুধুমাত্র ছুটির সময় আমি এখানে কিছু সময় দেই, আর বাকি সময় আমার ওয়াইফই। গরুগুলারে পালন করতে গিয়ে কখনো কোনো রোগের সম্মুখীন হয়েছেন কিনা? বড় ধরনের পর্যন্ত ওরকম কোনো রোগের সম্মুখীন আমরা হইনি। কি কি রোগ হয় এই বিষয়ে আপনার কোনো ধারণা আছে? রোগ তো আসলে মূলত এইদিকেই হয়, যেমন গাভীর হয়, উলান পোদা হয়, এবং দেশীয় ভাবে যেটা ব্যাপক আকারে রোগ যেটা হয় হচ্ছে জরা রোগ। জরা রোগ, খুরা রোগ যেটা বলে। আর বর্তমানে আরো একটি রোগ আসছে, মারাত্মক রোগ, স্কিন ডিজিজ যেটা বলে আর কি। এটা কিন্তু আপনি হসপিটালে গিয়ে, কিন্তু মানে পশু হাসপাতালে গিয়ে ওখান থেকে কিন্তু আপনি অগ্রিম টিকা নিয়ে আসতে পারেন। হ্যাঁ, অ্যানথ্রাক্স, খুরা, তগরা, বাদলা এই জাতীয় যে মারাত্মক রোগগুলো আছে, ভাইরাস জনিত রোগ, এর জন্য কিন্তু আমরা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ওনাদের সঙ্গে কথা বলতে পারি কিভাবে কি করা যায়, বা উপজেলা প্রাণী সম্পদ হসপিটাল যেটা আছে, পশু হাসপাতাল, ওখানে কিন্তু আমরা কিন্তু টিকার ব্যবস্থা করতে পারি। আর কৃমি মুক্ত কদিন পর পর করেন, এটা আপনার জানা আছে? এটা আমার আসলে আমার এই খামার, যেহেতু আমার ওয়াইফ দেখে, আমার ওয়াইফই মোটামুটি উনার ছোট থেকে উনার এই বিষয়ে জানা আছে, কারণ হচ্ছে উনার বাবার বাড়িতে অনেক বড় খামার আছে। আচ্ছা। সে আর কি আমার সাথে, যদিও আমি পড়াশোনা করছি প্রায় 16-17 বছর ধরে, আমি আসলে এর বাইরে আছি, মানে মানে সত্য কথা আর কি ভুলার পথে আছি। কিন্তু আমার ওয়াইফ আর কি প্র্যাকটিক্যালি সে জানে, এবং দেখা যাচ্ছে সে তার একটা ইয়ে আছে কি, বিচক্ষণতা বেশি আছে। কোনো রকমের কোনো কিছু এলে সে দেখলেই বুঝতে পারে, এবং সাথে সাথে আমরা তার মুখ থেকে 1 মিনিট শুনে নেই আসলে কৃমি মুক্ত গুলো কিভাবে করে, কি সময়। আমি যতটুকু জানতে পারলাম এই গরুগুলো আপনি টেক কেয়ার করেন, তো কিভাবে টেক কেয়ার করেন আমরা একটু জানতে চাচ্ছি। মানে কয় বেলা খানা দেন, কি সময় আর গোসল করেন? সকালে বিকালে খাওয়াই স্বাভাবিকভাবে, সবাই যা খাওয়ায় সেভাবেই। সকালে বিকালে খাবার দেই,
আর পানিটাও ওই ছাল খোল যা খাওয়াই ওইগুলো সকালেই খাওয়াই। আচ্ছা সকালবেলা আগে ঘুম থেকে উঠে খাবার দিয়ে তারপর গোয়াল পরিষ্কার করে। এখন এবার নতুন এই গাভীটা নামছে, বাচ্চা দিছে, ঘুম থেকে উঠে আগে দোয়াই আনতে। এটার দুধ কতটুকু করে হচ্ছে এখন সেরকম ভাবে তো ধরা হয় নাই, ধরেন যে বাছুরে কি বেশি খাওয়ানো হচ্ছে। আচ্ছা স্বাভাবিকভাবে ও 2 বার খাচ্ছে, আমরা 2 বার দোয়াচ্ছি, এরকম ভাবে চলতেছে। 10-11 মতো আসছে, 10-10.5 এরকম 2 বেলা মিলে। হ্যাঁ 2 বেলা মিলে। তাহলে যখন ধরা হয় বাছুর তখন আর একটু বেশি হয়। হ্যাঁ অবশ্যই বেশি হবে, কারণ আমার এই সাদা গাভী এটা যখন আমার গরু সবগুলো ছিল না, ওইটাই প্রথম। তখন আমার বাবার বাড়ি ছিল এটা, আমার বাবা 17-18 লিটার পর্যন্ত দোয়াইছে। আচ্ছা 2 বেলা মিলে। হ্যাঁ 2 বেলা মিলে। তাহলে যখন ধরা হয় বাছুর তখন আর একটু বেশি হয়। হ্যাঁ অবশ্যই বেশি হবে, কারণ আমার এই সাদা গাভী এটা যখন আমার গরু সবগুলো ছিল না, ওইটাই প্রথম। তখন আমার বাবার বাড়ি ছিল এটা, আমার বাবা 17-18 লিটার পর্যন্ত দোয়াইছে। আচ্ছা ওইটারই বাছুর ছিল এটা নাকি? হ্যাঁ ওইটারই বাছুর এটা, আর একটা আছে আর ও 6 মাসের বাচ্চা পেটে আছে। জানতে চাচ্ছি কয় মাস পর পর কৃমি মুক্ত করেন? কৃমি মুক্ত করি সাধারণত 3 থেকে 4 মাসের মধ্যে। 3 থেকে 4 মাস পর পর কৃমির ওষুধ খাওয়ানোর পরে 7 দিন পরে আবার লিভার টনিক আছে, বিভিন্ন ভিটামিন আছে, ওইগুলো জিঙ্ক ক্যালসিয়াম এগুলো খাওয়ানো হয়। সবগুলোই খাওয়াই। এই যে দুধগুলো বিক্রি করেন কিভাবে? এই আমাদের বাড়ির পাশেই নতুন মিল হয়েছে, ওইখানেই দিচ্ছি। ওনারাই নিয়ে যাচ্ছে? হ্যাঁ ওনারাই। এই গাভী একবার বাচ্চা দেওয়ার কতদিন পর হিটে আসে? হিট আসে ধরেন এক একটা গরু এক এক ধরনের। আচ্ছা এখন এটা তো নতুন, এটা তো আমি জানি না, কিন্তু ওর যে মা আছে ওটা ধরেন একটু সময় লাগে, দুধ বেশি দেয় কিন্তু বাচ্চা একটু লেটে দেয়। আচ্ছা 7-8 মাস পরে হিট আসে। একবার বাচ্চা দেওয়ার 7 থেকে 8 মাস পর হিট আসে। অনেক দুধ দেয় তো এজন্য হয়তো এমন। ওই পাশে ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ওই পাশেও দেখতে পাচ্ছি ষাঁড় গরু। ষাঁড় গরু কি পালন করেন? হ্যাঁ আমি প্রথমে ষাঁড় গরু দিয়ে শুরু করছিলাম। আচ্ছা দুইটা প্রথমে, এটা তো বাবার বাড়ি ছিল, তখন তো আমি বুঝি নাই কিভাবে গরু পালবো, আসলে সাহস পাই নাই সেভাবে। কিন্তু পরে সাহস জোগায় আর কি 2টা ষাঁড় গরু দিয়ে শুরু করছিলাম। তারপরে গোয়ালটা পরিপক্ক করার পরে গরু নিয়ে আসছি, ওইখান থেকে নিয়ে আসছি, আর ওইগুলো বিক্রি করে ওই 2টা কিনছিলাম। খামারকে আরো বড় করার হ্যাঁ ইচ্ছা আছে? অবশ্যই। আরো বড় করবেন? হ্যাঁ অবশ্যই বড় করবো ইনশাআল্লাহ, সামনে কুরবানি ঈদের পরে আরেকটা কেনার ইচ্ছা আছে। ওই পাশে ষাঁড়টা বিক্রি করে আর কিছু লাগায় দিয়ে এসে বড় আরেকটু উন্নত জাতের কিনবো। এই জাতের তো যেহেতু আমার আছে, সেজন্য একটু ভিন্ন টাইপের নেবো। কেমন মানে জার্সি গরু নিতে চাচ্ছেন নাকি? জার্সি গরুর দুধ বেশি হয় নাকি ফ্রিজিয়ানের দুধ বেশি হয়? এক একজনের মুখ থেকে আসলে এক এক রকমের কথা শুনি, কিন্তু আমি প্র্যাকটিক্যালি বিশ্বাস করি সচরাচর। কারণ আমার প্রতিবেশী আছে, এক একজন ধরেন এক এক কথা বলে যে আমার গাভী দুধ হয়তো কম দেয়, কিন্তু আমি প্র্যাকটিক্যাল যেহেতু বিশ্বাস করি। আমার গরু তো আমি দেখি যে এই এক কালারের গরুই ভালো দুধ দিচ্ছে, ওদের ওই ইয়া গরুছে মানে জার্সি গরুটা ভালো দুধ দিচ্ছে। আর স্বাদীনও মনে হয় ভালো, খুব স্বাধীন, মানে ওই বাচ্চা ছাড়াই আমাকে দোয়াইতে দেয়। এখনো ওর বাচ্চা নাই, দোয়াইতে দেয়। এখনো যদি বসি না, আমাকে ছাড়া অন্য কারো বসতে দিবি না। এখন আমার হাজবেন্ড ছুটিতে আসছে, এটা যেহেতু বাচ্চা আছে তাই এটা বসতে দিবি, কিন্তু ও কাছেই যাইতে দিবি না। ওর বাচ্চা তো মনে হয় এটা? হ্যাঁ ওর বাচ্চা এটা। এটা তো অনেক বড় বাচ্চা। বাচ্চা কয়দিন বয়স? 10 দিন বয়স আছে তলায়। 10 দিন বয়স। এটা কি ষাঁড় বাছুর? এর বাছুর হয়েছে? অনেক সুন্দর বাছুর। 100% সিমেন্ট দেওয়া ছিল সম্ভবত। হ্যাঁ 100%। তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইলো, আপনার ফার্মটা ভবিষ্যতে আরো বড় হোক। দোয়া করবেন। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন চ্যানেল আমাদের জন্য দোয়া করবেন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, কেউ যদি এই সেক্টরে আসতে চায় তাহলে কি তারা সম্ভাবনাময় কোনো কিছু দেখতে পারে কিনা, অর্থাৎ খামার টিকে রেখে সেখান থেকে লভ্যাংশ বের করতে পারে কিনা? অবশ্যই। এখন অনেকেই বলে যে গরু পালে লাভ নাই, হ্যান ত্যান বিভিন্ন কথা বলে, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে গরু ছাড়া কেউ উপরের দিকে উঠতে পারবে না। তাই দর্শক মন্ডলীর উদ্দেশ্যে এটাই বলার যে যারা গরু পালা দেখে ভয় পায়, ভয় না পেয়ে তারা এই সেক্টরে আসলে মোটামুটি সচ্ছল হবে। আমি যদি পুরুষ মানুষ থাকে, ছেলে মানুষ থাকে, তাহলে তো কোনো ইয়াই নাই, সমস্যাই নাই। আমার হাজবেন্ড থাকে না, সেই ধরনের আমার একটু কষ্ট হয়, কিন্তু তারপরেও যেহেতু নিজের সন্তানের মতো এদের লালন পালন করি, সবসময় কষ্ট মনে করি না। সবসময় ওরা না থাকলে বরং আমার ভালো লাগে না,
যদি একটা আইরি বেশি ফেলাই মানে গোয়ালের দিকে আবার আসতে মন চায় না, খুব কষ্ট লাগে, খারাপ লাগে। সেটাই, তো ভয় না পায়া সবাই এই সেক্টরে আসতে পারে। কি ধরনের গরু মোটামুটি পালন করা যায়, যে মোটামুটি 10-15 লিটার দুধ দেয়, এই জাতীয় গরুগুলোকেও পালন করে তাহলে মনে হয় খাবারটা টিকে রাখতে পারবে? হ্যাঁ হ্যাঁ, 5-6টা গাভী হলে যদি থাকে গোয়ালে তাহলে সে সংসারে থাকবে না, কোনো অভাব থাকবে না ইনশাআল্লাহ। অভাব থাকবে না। কারণ আমি আমার স্বাভাবিকভাবে একটা প্রথমে দোয়াইছি, তাই অনেক সচ্ছলতা বোধ করছি। এখন আর একটা আসছে, আমি দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। দর্শক বিন্দু, আপনারা শুনলেন একজন শিক্ষিত নারী উদ্যোক্তা কিভাবে ছোট পরিসরে মাত্র একটি গরু থেকে শুরু করে এখন তার ফার্মে বেশ কিছু গরু আছে।